ও আছে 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 কোরবান ভাই আছে। এই দেখুন বন্ধুরা, মাশাল্লাহ কত সুন্দর একটি মাছ ধরে ফেলেছে আমাদের কোরবান ভাই। এই যে দেখুন নদীর তাজা মাছ। এই যে দেখুন আমাদের আকাশ মামা একটি মাছ ধরে ফেলেছে। দেখুন বন্ধুরা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা। দেখুন আমরা আজকে চলে এসেছি পাবনা জেলার কাজিরহাট যমুনা নদীতে। আজকে আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় কোরবান ভাই এবং আমাদের আক্কাস মামা। এই যে দেখুন আমরা ফেরি ঘাটে চলে এসেছি। কাজিরহাটে যে ফেরি পল্টন থাকে সেই ফেরি পল্টনের উপরে আজকে আমাদের আক্কাস মামা এবং আমাদের কোরবান ভাই মাছ ধরে দেখাবে। সারাদিন ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বছরের প্রথমবার আমরা এসেছি মাছ ধরতে, বেশ কিছুদিন পরে। 2024 সালের প্রথম ভিডিও এটা। দেখুন আমাদের কোরবান ভাই কিন্তু পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরবে আজকে। গাছ থেকে পেরে এনেছে আমাদের কোরবান ভাই, একদম টাটকা পিঁপড়ার ডিম। আর আমাদের আক্কাস মামা যে টোপ দিয়ে মাছ ধরবে সেটাও একটু আপনাদের দেখাই একটু। দেখুন উনি কিন্তু একটু আলাদা টোপ দিয়ে মাছ ধরবে আজকে। এই যে দেখুন এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুঁটি মাছ বাটা। এটাকে মাছ বাটা বলে অনেকেই। এই পুঁটি মাছ বাটা দিয়েই আজকে মাছ ধরবে মামা। তো বন্ধুরা আমরা কিন্তু আজকে এসেছি যমুনা নদীতে। দেখুন নদীর অবস্থা, অনেক ঢেউ নদীতে। আমরা এই পল্টনের অপর সাইডে বসবো যেখানে ঢেউ নেই। দেখুন একদম পানিটা ক্লিয়ার। এদিকে আমাদের কোরবান ভাই কিন্তু মাছ ধরা অলরেডি শুরু করে দিয়েছে। ভিডিওর শুরুতেই আপনাদের বলবো, আপনারা যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে লিখবেন। যেমন আমাদের ভারতের মুর্শিদাবাদ জেলা থেকে আলম ভাই কমেন্ট করে, পাবনা থেকে আমাদের রুবেল ভাই কমেন্ট করে, নাটোর থেকে আমাদের সিরাজ ভাই কমেন্ট করে। আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখবেন। তো দেখুন আমাদের কোরবান ভাই কিন্তু মাছ ধরা অলরেডি শুরু করে দিয়েছে। আজকে আপনাদের একটু টোন দেখানোর চেষ্টা করব। অনেকেই কমেন্ট করেছেন মাছ ধরার সময় টোন দেখতে নাকি অনেক ভালো লাগে। তো এদিকে দেখুন আমাদের আক্কাস মামা কিন্তু বলতে না বলতেই একটি মাছ ধরে ফেলেছে। আমি কিন্তু এই মাছটির নাম জানি না, আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে লিখতে পারেন। এই দেখুন আজব একটি মাছ ধরেছে। এই মাছটি কিন্তু আমাদের অঞ্চলে বিশেষ করে আমাদের এলাকায় কেউ খায় না, এজন্যই এই মাছটি আমরা এখন ছেড়ে দিব পানিতে। প্রথম মাছটি কিন্তু এমন উঠেছে যেটা খাবার মানে আমাদের কি বলবো, এদিকে আমাদের কেউ খায় না এটা, এজন্য এখন ফেলে দেওয়া হচ্ছে। দেখুন এই যে দেখুন আমরা কিন্তু এটা পানিতে ফেলে দিলাম। তো আমরা কিন্তু আবার চলে আসলাম আমাদের কোরবান ভাইয়ের কাছে। দেখি তিনি কি মাছ ধরে। তিনি কিন্তু একটু জায়গা পরিবর্তন করেছে। আমরা পল্টনের অপর সাইডে এসেছি। এই যে দেখুন টোন, অনেকেই রিকোয়েস্ট করে যে মাছ ধরার সময় নাকি টোন দেখতে অনেক ভালো লাগে। এই যে টোন দেখেন, আমরা টোনের দিকে ক্যামেরা ধরি। আসলে আমাদের ফোন ক্যামেরা দিয়ে ভিডিও করা, এই জন্যে টোনের দিকে খুব ভালো মতো ক্যামেরা ফোকাস করা যায় না বন্ধুরা, তবুও চেষ্টা করেছি। দেখুন দেখুন মাছে যখন ঠোকর দিবে বুঝতেই পারবেন। অপেক্ষা করতেছি আমরা কখন। এই দেখুন একটা ঠোকর দিয়েছে। দেখুন এই যে একটা মাছ তুলে এনেছে আমাদের কোরবান ভাই। মাশাল্লাহ অনেক সুন্দর। দেখুন আসলে কি বলবো, একটা আনন্দের বিষয়। মাছগুলো যদিও ছোট মাছ, অনেকেই আবার কমেন্ট করে ছোট মাছ ধরা দেখান কেন। দেখুন তো এত সুন্দর মাছ, নদীর একদম টাটকা গলসা মাছ। এই মাছগুলো ধরা অনেকটাই আনন্দের একটা ব্যাপার বলবো। এই মাছগুলো কিন্তু খেতেও খুবই সুস্বাদু। যাই হোক, এই দেখুন আমাদের কোরবান ভাই কিন্তু আরও একটি মাছ ধরে ফেলেছে। মাশাল্লাহ দেখুন, মানে কি বলবো, নদীতে যেদিন ট্যাংরা কিংবা গোলসা মাছ পাওয়া যায় সেদিন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই মাছগুলো বিশেষ করে ঝাঁকে চলে, আমরা যতটুকু জানি। এগুলো দলবদ্ধভাবে ঘুরে বেড়ায়। দেখুন আমরা মাছ ধরতে না ধরতেই আমাদের সামনে একটি ফেরি চলে আসে। যেহেতু আমরা ফেরি ঘাটেই অবস্থান করছি,
এখন এই ঘাটে ফেরিটি ভিড়বে। যদিও ফেরি ভিড়াতে আমাদের কোনো সমস্যা হবে না, কারণ ছোট মাছ ধরতেছি, ছোট মাছ ধরাতে কোনো সমস্যা হয় না। দেখুন আমরা কিন্তু একদম ফেরির গা ঘেঁষে বড়শিটা ফেলা হচ্ছে এখন। আমাদের কোরবান ভাই কিন্তু মাছ ধরেই চলেছে। আপনাদের অনুরোধ থাকবে, আপনারা যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখেন, কেমন লাগে আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন। এই যে দেখুন আমরা কিন্তু টুনের দিকে ফোকাস করেছি, যদিও টুনগুলো খুবই ছোট, ক্যামেরায় খুব ভালো মতো দেখানো যায় না। এই যে দেখুন আরও একটি মাছ ধরেছে, দেখছেন কত সুন্দর মাছ, মাশাল্লাহ। নদীতে কিন্তু এখন এই মাছগুলো খুব ভালোই ধরা পড়তেছে। আপনারা যারা শিকারী রয়েছেন অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। এই মাছগুলো কিন্তু এখন খুব ধরা পড়তেছে, বিশেষ করে একটু গভীর পানিতে। অনেকেই ভুল করে 1-2 হাত বা 3 হাত পানির মধ্যে চেষ্টা করে। দেখুন আমরা কিন্তু অলরেডি অনেকগুলো মাছ পেয়ে গেছি। শেষ পর্যন্ত দেখাবো আপনাদের কতগুলো মাছ পাই আমরা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, উপভোগ করুন। যে কথাটি বলছিলাম, অনেকেই কিন্তু এই সময় ভুল করে অল্প পানিতে বড়শি ফেলে। আমি তাদেরকে সাজেস্ট করব তারা যেন গভীর পানিতে গোলসা মাছগুলো ধরার চেষ্টা করে। এই দেখুন আমাদের কোরবান ভাই কিন্তু মাছগুলো অনেক অনেক পানি থেকে ধরতেছে, প্রায় 8 থেকে 10 হাত, 8 থেকে 10 হাত না হলেও 6 থেকে 8 হাত পানির নিচে এই মাছগুলো। বেশটা গভীর পানিতেই এই মাছগুলো পাওয়া যাচ্ছে। অথচ এই একই জায়গায় আমরা কিন্তু নদীর একদম কিনারায় চেষ্টা করেছি, মাছগুলো পাওয়া যায়নি। আমরা অবশেষে এই গভীর পানিতেই কিন্তু মাছগুলো বেশি ধরা পড়তেছে। একই জায়গা থেকে কিন্তু আমাদের কোরবান ভাই মাছ ধরতেছে। দেখুন এই গোলসা মাছ, এই যে দেখুন আরও একটি মাছ ধরেছে, মাশাল্লাহ কত সুন্দর মাছ দেখুন, টানে টানে। এভাবে যদি মাছ পাওয়া যায় তাহলে কিন্তু একটা সময় এই ঝুড়িটা একদম ভর্তি হয়ে যাবে। দেখুন মাশাল্লাহ কত সুন্দর মাছ দেখুন। ভিডিওটি দেখে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করবেন, তাহলে আপনাদের মাঝে ভিডিওটি তুলে দেবার সার্থকতা হবে। বুঝতে পারবো যে হ্যাঁ ঠিক আছে, হয়তো আপনারা এমন ভিডিও চাচ্ছেন। আসলে কি বলবো, আমরা তো সব সময় রিয়েল ভিডিও তৈরি করে থাকি, কোনো লোকাল কিংবা কোনো ফেক ভিডিও তৈরি করি না। যার কারণে আমাদের ভিডিও তৈরি করা একটু পরিশ্রম হয়, কষ্ট হয়, মাঝে মধ্যে ভিডিও দিতে পারি না। এই দেখুন আমাদের কোরবান ভাই কিন্তু আরও একটি মাছ পেয়েছে। জানি অনেকেই জানতে চাইবেন যে মাঝখানে ভিডিও কেন দেই না। আসলে মাছ ধরা তো সব সময় হয় না। এই যে দেখুন আরও একটি মাছ কিন্তু আমাদের কোরবান ভাই পেয়ে গেছে। যদিও এই মাছটির নাম আমি জানি না। এই দেখুন এই মাছটা কিন্তু আস্তে আস্তে ফুলে, এই দেখুন হাওয়াটা ভিতরে নিয়ে আস্তে আস্তে ফুলে কত বড় আকার ধারণ করতেছে। আপনাদের এলাকায় এই মাছটি কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট আশা করতেছি। এই মাছটি যেহেতু আমরা খাই না, সেজন্য এই মাছটিও আমরা এখন ছেড়ে দেব। দেখুন এই দেখুন আমরা ছেড়ে দিলাম পানিতে। যা, আসলে নদীতে বিভিন্ন বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এইদিকে আমাদের একটা ভাই মাছ ধরতেছিল, ওনার মাছও আমরা দেখার চেষ্টা করি। দেখুন উনিও কিন্তু একটা গোলসা মাছ পেয়েছে, যত সম্ভব এটা দেখার চেষ্টা করব আমরা। এই যে দেখুন মানে মাছগুলোর পেটে কিন্তু হালকা ডিমও এখন দেখা যাচ্ছে। আর কিছুদিন পরেই এই মাছগুলো আরও বড় আকার ধারণ করবে। এই দেখুন আমাদের কোরবান ভাই কিন্তু এক ধারে মাছ ধরেই চলেছে। তো আপনাদের বলি এই সময় কিন্তু বড় মাছ ধরার ভিডিও সংগ্রহ করতে পারতেছি না। আসলে বোয়াল মাছও কিন্তু আমাদের এলাকায় অনেক ধরে, কিন্তু দেখা যাচ্ছে বোয়াল মাছ যারা ধরতে আসে 3 দিন 4 দিন বা 5 দিন ট্রাই করার পর একদিন হয়তো মাছ পায়। এই জন্য আমরা কিন্তু বোয়াল মাছ ধরা ভিডিও দিতে পারি না। দেখুন এই জন্যই আমরা কোরবান ভাইয়ের সাথে এসে আপনাদের মাঝে এই মাছগুলো তুলে ধরি। জানি না কেমন হয়, অবশ্যই কিন্তু আমাদের উৎসাহিত করবেন। আপনারা যদি উৎসাহিত করেন তাহলে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করার একটা
আশা থাকে আমাদের। আর আপনারা কোনো কমেন্ট না করলে তাহলে কিন্তু ভিডিও তৈরি করার প্রতি কোনো আগ্রহই থাকে না। যাই হোক, এই দেখুন এই মাছগুলো কিন্তু খুব বেশি ধরা পড়তেছে নদীতে, মনে হয় মাছগুলো খুব বেশি হয়ে গেছে। আসলে যেই এলাকার মানুষ এই মাছগুলো খায় তাহলে তাদের জন্য একটু ভালো হতো, কিন্তু যেহেতু আমাদের এলাকায় এই মাছগুলো একদমই অকেজো, সেজন্য বারবার এই মাছগুলো ছেড়ে দিতে বাধ্য হচ্ছি। এই যে দেখুন আমাদের কোরবান ভাই আজকে মাশাল্লাহ অনেকগুলো মাছ পেয়েছে। কতগুলো মাছ পেয়েছে সেগুলো আপনাদের দেখাবো। এই যে দেখুন এই মাছগুলো কিন্তু 1 মাস পর অনেক বড় আকার ধারণ করবে। যেমন ধরেন এখন যতটা আছে তার চাইতে দ্বিগুণ হবে। যখন পানিতে জোয়ার আসবে তখন এই মাছগুলো আরও বেশি পরিমাণ ধরা পড়বে। ইনশাল্লাহ যদি আপনাদের মাঝে তুলে দিতে পারি ভিডিওগুলো, খুবই ভালো লাগবে। দেখুন এই যে এই মাছগুলো আজকে আমাদের কোরবান ভাই ধরেছে। মাছগুলো কিন্তু বেশিরভাগই একই সাইজের মাছ, আর এখানে কিন্তু কোনো ট্যাংরা মাছ নেই, সবগুলো গলসা মাছ। তো এই মাছগুলোই ধরেছে বন্ধুরা। জানি না কেমন হয়েছে ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আর বেশি বড় করলাম না, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।